আমি আজ চলে আসছি রুগনিহাটে। তো এই পাগলা গরুটা খেপে গেছে অলরেডি গাড়ি থেকে নামানোর পরে। তো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রতিটা হাটে আমরা কিন্তু গিয়ে আপনাদের দেখাবো ট্রাক থেকে কীভাবে গাভিগুলো নামে এবং সারগুলো নামে, কোন সারের দাম কত, এগুলা বিস্তারিত থাকছে প্রতিটা ভিডিওতে। তো আশা করি সবাই আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। কয়মন মাংস আর এটার এইমাত্র একটি গাভী ষাটটি বিক্রি হওয়ার পথে। কোনটা করবো এটা এই হিসাবে তো আঙ্গুরের মেলা। কোন বান্ধব আর কোন